নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে দুপুর ওই 3:30 মতো। আমি, সঙ্গীত আর তার সাথে তুলসীদা আর আমাদের ছেলে তিয়াস মিলে বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গা যাওয়ার উদ্দেশ্যে। আমরা তো থাকি ইংল্যান্ডের ম্যানচেস্টারে, আজকে আর ম্যানচেস্টারে থাকবো না। আজকে আমরা তুলসীদার সাথে যাচ্ছি হচ্ছে লিভারপুল। তুলসীদা তো সকালবেলায় আমাদের বাড়ি এসেছিলেন গান বাজনা করার জন্য, নাম সংকীর্তনে। তারপর দুপুরে আমাদের কাছেই ওই যে একটু খিচুড়ি টিচুড়ি খাওয়া হলো। তারপর তুলসীদার যে রেস্টুরেন্ট সেটা হচ্ছে তোমার লিভারপুলে, ম্যানচেস্টারের পাশের শহর। তাই সেখানেই তুলসীদা বললো আজকে আমি ফাঁকা আছি, তুমি কি যাবে আমাদের সাথে? আমরা হ্যাঁ, আর বললো যে তোমরাও তো আজকে ফাঁকা, সানডে, রবিবার, কি করবে ঘরে বসে থেকে, চলো আমার সাথে একটু লিভারপুল গিয়ে ঘুরে আসবে। তাই আমরাও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। সাথে সাথে ঝটপট করে কোনো রকমে ড্রেস পরে তারপর দাদার সাথে বেরিয়ে পড়লাম। ম্যানচেস্টার থেকে লিভারপুল যেতে গাড়িতে লাগলো আমাদের ওই 1 ঘন্টা 15-20 মিনিট মতো। রাস্তায় তুলসীদার একটু কাজকর্মও ছিল, সেগুলো সারলেন দাদা। তারপরে পৌঁছে গেছে এই দেখো লিভারপুল। আর দাদার যে রেস্টুরেন্টটা সেটা হচ্ছে একদম লিভারপুলের যে সিটি সেন্টার বলে, একদম 0 পয়েন্টে লিভারপুলে, সেখানে। আর এই লিভারপুলে পাশেই আছে হচ্ছে সমুদ্র। সঙ্গী তাকে দুবার এই জায়গাটাই এসছে, তা আমি এই এলাম প্রথমবার। এই যে দাদার রেস্টুরেন্টে পৌঁছেও গেলাম। প্রথমে গিয়ে একটু রেস্টুরেন্টে গিয়ে পৌঁছালাম। দাদা বললো এখানে তোমরা কি খাবে বলো, এখন একটু খাওয়া দাওয়া করো, তারপরে আশেপাশে এরিয়াটা ঘুরতে বেরিয়ে পড়ো। আর এতক্ষণ তো বাইরে প্রচণ্ড একটা ঠান্ডা ছিল, মোটা মোটা জ্যাকেট ট্যাকেট পরেছিলাম। সঙ্গীত এখানে এসে ওর একটু গরম লেগে গেছে, জ্যাকেটপত্র সব খুলে দিয়েছে। আর এই দেখো আমি বসে আছি জ্যাকেট পরে। আর এই জ্যাকেটগুলো আমি জানো তো ইন্ডিয়ায় থাকাকালীন এইরকম মোটা মোটা জ্যাকেট পরতে, মানে শীতের কোনো রকম পোশাক পরতে আমি একদমই ভালোবাসতাম না। আর এখানে এসে আমাকে শীতের পোশাক পরতেই হয়। আর তারপরে এই মোটা মোটা জ্যাকেটগুলো পরে আমাকে কেমন একটা সে মুটকু মুটকু লাগছে, উফ! আর গোটা বডি যেন ব্যথা হয়ে যাচ্ছে। আর এই দেখো আমার ছেলের নাচ দেখো, এখানে রেস্টুরেন্টে একটু গান বাজছিল, সেই সুরে ও একটু নাচ গান আরম্ভ করে দিয়েছে। তারপর তুলসীদা নিয়ে এলো আমাদের জন্য হচ্ছে এই দেখো দারুণ সুন্দর একটু আলু ভাজা, আর তার সাথে হচ্ছে অরেঞ্জের জুস, বেশ ভালো করে সোডা টোডা দিয়ে বানানো। তারপর দাদা আরও এক রকমের জুস নিয়ে এলো, আর আমাদের জন্য টিফিনের জন্য নিয়ে এসেছিলো হচ্ছে নান পরোটা, আর তার সাথে একটা কারি ছিল। তারপর বেরিয়ে পড়লাম আমাদের যে লিভারপুলের সিটিটা সেটা ঘোরার উদ্দেশ্যে। আমি সঙ্গীত তার তিয়াস মেনেই বেরোলাম, কারণ দাদার তো রেস্টুরেন্টে কাজ আছে, দাদা তো আর রেস্টুরেন্ট ছেড়ে বেরোতে পারবে না, আমরাই বেরোলাম। আর আজকে হচ্ছে 5th নভেম্বর, এখানকার একটা সেলিব্রেশন ডে। 5th নভেম্বর এখানকার বলা হয় বনফায়ার নাইট হিসাবে, গোটা ব্রিটিশরা সবাই সেলিব্রেশন করে। আজকের দিনে নাকি আমি যতটুকু জানতে পেরেছি, তোমার আজকের দিনে এই 5th নভেম্বর কিছু ষড়যন্ত্রকারী মানুষজনেরা তোমার এখানকার যে পার্লামেন্ট আছে, আর তার সাথে তখনকার দিনে রাজা জেমসকে মানে হত্যা করার পরিকল্পনা করেছিলেন, এবং যে পার্লামেন্ট আছে সেটাকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। তা সেটা তারা পারেননি, সফল হননি, ব্রিটিশরাই জয়ী হয়েছিলেন। আর ব্রিটিশরা যেহেতু জয়ী হয়েছিল, সেই জয়ী দিন হিসাবে এখানকে পুরো ব্রিটিশ মানে সারা শহর জুড়ে, সারা দেশ জুড়েই বলা যেতে পারে বনফায়ার নাইট সেলিব্রেশন হয়। প্রচুর প্রচুর পরিমাণে বাজি পোড়ানো হয়। তা আজকে এই সমুদ্রের ধারে দেখো, এখন আমরা চলে এসেছি লিভারপুলের সমুদ্রের ধারে। এখানে এসে দেখতে দারুণ লাগছিল। আমাদের রাত্রে ক্যামেরার একটু প্রবলেম হচ্ছিল, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু চারিদিকে প্রচণ্ড পরিমাণে বাজি ফুটছিল। আমরা সেটা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করলাম। তারপর চলে গেলাম যে লিভারপুলের যে হুইল অফ লিভারপুল, সেখানে চলে গেলাম সেটা দেখার জন্য। অনেকটা ওই লন্ডন আয়ের মতনই দেখতে, সেম সমস্ত জায়গাতেই আছে লিভারপুলের এটা। তা সেটা দেখে নিলাম। আর শহরটা আজকে যেহেতু সেলিব্রেশন ডে বলে, লিভারপুলের এই সিটি সেন্টারটা এত পরিমাণ ভিড় ছিল, এত লোকজন ছিল কি বলবো। আর প্রত্যেক জায়গায় এরকম সুন্দর সুন্দর লাইটনিং করা, পুরো শহরটা সুন্দর করে সাজানো। আর এই বিল্ডিংগুলো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল, দেখি বোঝাই যাচ্ছিল যে কত বছরের যে বিল্ডিংগুলো পুরনো, সত্যি হিসাব নেই। মানে মিনিমাম তো আমার আইডিয়া 300-400 বছর হবেই। তারপর এখানে একটা হচ্ছিল তোমার সুন্দর করে, এই জায়গাটা হচ্ছে যে সমুদ্রের জল কিছু অংশ চলে এসছে তলা দিয়ে, আর তারই ওপরে
তোমার সুন্দর করে চারিদিকে সব আছে। আর এখানে হচ্ছিল একটা লেজার লাইটের একটা শো, যেটা বাচ্চাদের শো হচ্ছিল, বিশেষ করে বাচ্চাদের কার্টুন জিনিসপত্র এসবই দেখানো হচ্ছিল। আওয়াজ উঠছে নাকি এগুলো? আজকে দেখা যাচ্ছে না। গোটা শহরটার জন্য দারুণ সুন্দর সেলিব্রেশন ডেতে সেজে উঠেছে। আর এত ভিড়ভাড়টা সত্যি আমি বিদেশে এখানে আসার পর খুব কমই দেখেছি। আজকে দেখলাম সেলিব্রেশন ডেতে বেশ ভালো পরিমাণ মানুষের ভিড় রয়েছে। তারপর আমার ছেলে ঝোঁক ধরলে হচ্ছে ও রাইডে চাপবে। বাচ্চারা তো একটু আধটু এইসব ঝোঁক ধরেই থাকে, আর রাইডগুলো দেখলে আমরাও চাপিয়ে থাকি, কারণ ও এই বয়সটাই এইগুলো এনজয় করবে। যদিও ফ্যামিলির সমেত এই রাইডটাই চড়া যায়, কিন্তু সঙ্গীতের হচ্ছে এটা দেখেই নাকি মাথা ঘুরছে। ও বললো আমি চাপবো না, আর সঙ্গীত যেহেতু চাপলো না বলে আমিও চাপলাম না। এখন তিয়াসি এই রাইডটা চড়ছে। প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো ঘোরাঘুরি করার পর তারপর আমরা আবার রেস্টুরেন্টে চলে এলাম। এখানে খাওয়া দাওয়া করবো। তারপর দাদা যখন বাড়ি ফিরবে সেই রাত্রি 11টা সাড়ে 11টা, তখন দাদার সাথে বাড়ি ফিরবো। এখন চলছে মা বেটা মিলে একটু দুষ্টুমির টাইম। এই যে এটাকে একটু আদর করা। ও আস্তে আস্তে সত্যিই বড় হয়ে যাচ্ছে। আমি এবার মনে হচ্ছে ওকে ঠিকঠাক করে আর কোলে নিতে পারছি না। আর খুব সামনেই জানো ওর জন্মদিন আসছে। আমার ছেলেটা সত্যি দেখতে দেখতে চোখের পলকে যেন বড় হয়ে যাচ্ছে। চলো এখন একটু দাদা রেস্টুরেন্টে তো বসেই আছি, আর খুব একটা ভিড়ভাড়টা আজকে নেই। এখন দাদা রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে। এতক্ষণ আমরা নিচের তলাতেই বসেছিলাম। দাদা বললো যাও ওপর তলাটা গিয়েও দেখে এসো, যাও তুমি একটু ভিডিও করে নিয়ে আসো। দাদা জানে যেহেতু আমি ভিডিও করতে পছন্দ করি, তাই আবার ওপর তলাতে চলে এলাম আর ভিডিও করতে চলে এলাম। এখানটা এসে দেখো কি সুন্দর, বেশ সুন্দর একটা চারিদিকে সাজানো গোছানো। আর এটা একটা ফ্যামিলি টাইপের ব্যাপার লাগলো, মানে ফ্যামিলি টাইপে বসে হয়তো এইখানটায় যাদের ফ্যামিলি পার্টি হয় এই জায়গাটা হয়তো ইউজ করে। ঠিক সোফা টোফা দিয়ে একটা ফ্যামিলি টাইপের সুন্দর করে এরিয়াটা সাজানো। আর সঙ্গীতকে বললাম যখন
যখন এসেছি তখন তো একটু ছবি তুলতেই হবে, তুমি এখন আমাদের একটু ছবি তুলে দাও। তো সঙ্গীত এখন ও আমার ভিডিও করছে, আর এরপরে ওকে দিয়ে কয়েকটা আমি ছবিও তুলিয়ে নেব। আমাদের উপরতলা ঘোরা কমপ্লিট, তারপরে চলে এলাম আবার নিচের তলায়। আর দাদা আমাদের জন্য স্পেশাল একটা আইটেম বানিয়েছে, সেটা হচ্ছে দাদা নিচে নিয়ে এসেছিলো হাতে করে হচ্ছে পাবদা মাছ। সেই পাবদা মাছ, কচি লাউ আর বাটা মশলা, কালো জিরে ফোড়ন দিয়ে একটা দারুণ ঝোল। ও অসাধারণ লাগলো এই আইটেমটা খেয়ে, মানে একটা হালকা পাতলা ঝোল পাবদা মাছের। আমি আর আমার ছেলে তো মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি। সঙ্গীত একটু মাছ টাছ কম খায়, কিন্তু সঙ্গীতেরও আইটেমটা দারুণ লেগেছে। আর দাদা অসাধারণ বানিয়েছিল এটা। দাদা রেস্টুরেন্টের শেফ দিয়ে না, ও দাদা নিজে হাতে আমাদের জন্য এটা বানিয়েছিল। আর তার সাথে ছিল হচ্ছে তোমার চিকেনের কারি আর হচ্ছে নান পরোটা। এটাই আজকে আমরা রাত্রে ডিনারে খেলাম। এরপর ফিরে যাব বাড়ি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, গুড নাইট।